বলছি আমাদের কবিতাটির নাম কাজলা কাজলা দিদি লিখেছেন কবি যতীন্দ্র মোহনে বাগচি বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শুনু বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকাই জোনাক জলে ফুলের গন্ধে ঘুম না একলা জেগে রুই মাগু আমার কোলের কাছে কাজদা দিদি কই সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো দিদির কথায় আচুলিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকেই কেন দিদি আসে না আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল দিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে যা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আননি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলি কি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই পুকুর পারে পুকুর পারে লেবুর পুকুর পারে লেবুর ধারে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে ফুলে গন্ধে ঘুম আসে না তাই তো জেলে রই রাত্রি হলো মাগো আমার আমার কাজলা দিদি কই